তুমি আমায় কবিতা লিখতে বলো না নিরুপমা। আমি কবিতার মানুষ নই। কবিতা কাগজে আঁকা শব্দের ফুলঝুরি। আমি বাস করি এক ভিন্ন জগতে। হেঁটে বেড়াই শুকনো মাটির খড়খড়ে পথ ধরে, যেখানে ভাবনারা তেমন সুশীল নয়, হয়তো তেমন সুন্দরও নয়। আমার রূপকথার রাজ্যে সেই রঙিন ব্যঞ্জনা আছে শুধু ঘামে ভেজা বাস্তবতা। তুমি চাও আমি কবিতা লিখি? তোমার চোখের তারায় যে স্বপ্ন বাসা বাঁধে, তোমার খোপার ফুলে যে বাতাসের কাব্য লুকিয়ে থাকে, তোমার হাসির রোশনায় যে দিনের আলোকে হার মানায়, সব লিখে ফেলি কলমের ডগায়। কিন্তু জানো নিরুপমা, আমার শব্দগুলো এমন বাঁধন মানে না। যে শব্দে কবিতা হয় তা আমার হৃদয়ে আসে না। তুমি রাজ্যের রানী হতে চাও? হও, হও না। তোমার পায়ের নিচে বিছানা থাকুক মরীচিকার মসৃণ মাটি, তোমার মুকুটে ঝলমল করুক সোনার রূপার তারা, তোমার প্রাসাদের আলিন্দে বাজুক বেহালার সুর। আমি বাধা দেব না, কথা দিচ্ছি, বাধা দেব না। আমি শুধু দাঁড়িয়ে থাকবো দূরে, অনেক দূরে। তোমার ঐশ্বর্য দেখে মুগ্ধ হব, কিন্তু কবিতার ছন্দে জড়াবো না নিজেকে। আমি যে গদ্যের মানুষ নিরুপমা। আমার রাজ্যই গদ্যময়, যেখানে রোদে পড়ে কাঁধের ওপর হাওয়া খেলে কেবল ধুলো নিয়ে। তুমি যদি জলসায় মেতে ওঠো, আমাকে বেছে নেবার দায় নেই তোমার। তুমি আমার রাজপ্রাসাদে সুখী হও, তুমি শুধু আমার কবিতা লিখতে বলো না নিরুপমা। তুমি শুধু আমাকে কবিতা লিখতে বলো না। তুমি কি জানো নিরুপমা, তোমার নীরব উপস্থিতিও একটি কবিতা। যে কবিতা আমি লিখি না, তবুও অনুভব করি প্রতিটি নিঃশ্বাসে। তুমি থাকো অথবা চলে যাও, আমার মনে তোমার ছায়া কখনো ফিকে হবে না। তবে সেই ছায়া আমি কাগজে আঁকবো না। কবিতা নয়, তুমি আমার জীবনে রূপকথা হয়েই থেকো। তুমি শুধু আমায় কবিতা লিখতে বলো না নিরুপমা। আমার শব্দেরা তোমায় ভালোবাসা জানবে ঠিকই, তবে গদ্যের রাস্তায় ছন্দের বাঁধনে নয়।